হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নরম তুলতুলে তালের চাকা পিঠা তৈরি করতে হয়। এই পিঠাটি যেমন সফট তেমনই খেতে মজা। খুব সহজে আপনি তৈরি করে ফেলতে পারেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। পিঠা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তাল নিয়েছি হাফ কাপ এবং গুঁড়া দুধ নিয়েছি, একটা ডিম নিয়েছি এবং ইস্ট নিয়েছি। এবার চলে যাচ্ছি প্রসেসিংয়ে। এখানে আমি সামান্য কুসুম গরম পানি নিয়েছি আর এর মধ্যে 1 চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট মিশিয়ে নিচ্ছি। পানিটা কম ব্যবহার করার কারণ হচ্ছে আমাদের ব্যাটারটা যেন পাতলা না হয়ে যায়। আমি বড় একটা বাটি নিয়েছি, এখন এর মধ্যে সব উপকরণ মিশিয়ে নেব। এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি হাফ কাপ পরিমাণ তাল। নিশ্চয়ই লক্ষ্য করেছেন তালে কিন্তু অতিরিক্ত কোনো পানি নেই, অর্থাৎ এখানে শুধু তাল নিতে হবে। অতিরিক্ত পানিটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে মিশিয়ে রাখা ইস্ট আর স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণটা আপনারা বাদ দিতে পারেন, কিন্তু পিঠার মধ্যে সামান্য লবণ ইউজ করলে খেতে খুব ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে কিছু ইউনিক রেসিপি শেয়ার করার জন্য, কারণ নতুন নতুন রেসিপি আমার খুব বেশি ভালো লাগে, আমি নিজে পছন্দ করি। তাই আমার চ্যানেলে আপনাদের সাথে আমি সেই ভিডিওগুলোই শেয়ার করি। আর এর মধ্যে কথা বলতে বলতেই আমি 4 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। পিঠার স্বাদটা খুব বেশি বেড়ে যায় যদি গুঁড়া দুধটা দেওয়া হয়, তো আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর আমার আজকের রেসিপিটি যদি আপনার ভালো লাগে, প্লিজ লাইক করতে ভুলবেন না। এই রেসিপি সম্পর্কে আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এর মধ্যে আমি ডিমের সাদা অংশটা দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। চামচের সাহায্যে কাজটা করতে আমার কাছে একটু ঝামেলা মনে হচ্ছিল, তাই আমি এ পর্যায়ে হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটাকে খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিটের মতো আমি এভাবে বিট করে নিয়েছি। এতে করে পিঠাটা খুব সুন্দর হবে এবং ফুলে উঠবে। পিঠার ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এটার ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একদম পাতলাও হবে না আবার একদম ঘনও হবে না। তো এখন আমি এটাকে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। আমি একটি মগ নিয়েছি আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সেমাইয়ের প্যাকেট, এটাকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। তো এখন এটাকে আমি সুন্দর করে মগের মধ্যে বসিয়ে দিয়েছি আর পিঠার সম্পূর্ণ ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দিব। এরপর প্যাকেটের ঠিক এক কোণায় এটাকে কেচির সাহায্যে কেটে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি চিপসের প্যাকেট থাকে সেটার সাহায্যে আপনারা এই কাজটা করতে পারবেন। এখন এটাকে রাউন্ড শেপ দিয়ে আমি তেলে ভেজে নিব। তেলের পরিমাণ যদি খুব বেশি হয় তাহলে এরকম রাউন্ড শেপ দিতে একটু সমস্যা হতে পারে, আর তেলের পরিমাণ খুব কম হয়ে গেলেও পিঠাটা ফুলতে চাইবে না। তো চেষ্টা করবেন বুঝে তেলটা দেওয়ার জন্য। আমার আজকের রেসিপিটি যদি আপনার ভালো লাগে, প্লিজ লাইক দিতে ভুলবেন না। শুধু যে দেখতে সুন্দর এমনটা নয়, খেতেও কিন্তু অসাধারণ। আর তালের পিঠার এই মজাদার রেসিপিটির একটি শর্ট ভিডিও আমার চ্যানেলে আছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।